হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? দেখতেই পাচ্ছ আমার চুলগুলো কত কার্লি। তো যারা আমার মতো আয়রন করতে চাও না, আয়রন যাদের খুবই বিরক্ত লাগে, আর এটা সত্যি যে আয়রন করলে আমার চুলের উপরের ফলিকলগুলো নষ্ট হয়ে যাবে, দ্যাটস ওয়াই তখন আমার চুলগুলো কিন্তু আর গ্লেজ থাকবে না। তো এই জন্য আমি আজকে কী করবো, দেখতেই পাচ্ছ আমার চুলগুলো কত কার্লি। আমি খুব সুন্দর করে চুলগুলো ওয়াশ করে আসছি। এখন চুলগুলো আমি সুন্দর করে আঁচড়ে ছাড়িয়ে নিব। ছাড়িয়ে নেওয়ার পরে ড্রায়ার ইউজ করার জন্য, চুল স্ট্রেট করার জন্য যা যা লাগবে সব দেখিয়ে দিচ্ছি। লাগবে চুলের কয়েকটা এরকম টাইপের ক্লিপ, একটা গোল ব্রাশ, এই তো। আর চুলে হালকা যদি চুল শুকনো থাকে সেক্ষেত্রে একটা স্প্রে বটল বা যে কোনো বোতলে তোমরা হালকা পানি নিয়ে স্প্রে করে নিতে পারো। তো চুলগুলো আমি মোটামুটি ছাড়িয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার চুলগুলো খুব কার্লি, বাট দেখতেই পারবো একটু পরে কীরকম ম্যাজিকের মতো কাজ করে। এখন আমি চুলে সিরামটা লাগিয়ে নিব। সিরাম খুব বেশি দিব না, বেশি দিলে চুলগুলো তেলে লাগবে। আর যারা আমার মতো চুল কম সে একদমই কম দিবা। তো দেখো, এক পাফ দিয়ে নিলাম মাত্র, এখন আর এক পাফ। আমি অনলি 2 পাফ দিয়েছি। এটা সুন্দর করে হাতের সাথে মিক্সড করে নিয়ে চুলে হালকা হালকা করে দিব। যাদের চুলটা এদিকে একটু তৈলাক্ত বেশি তারা এই সাইডটা অ্যাভয়েড করে বাকি চুলগুলোতে সুন্দর করে ম্যাসেজ করে নেবে। তোমার চুলগুলো মোটামুটি ম্যাসেজ করা শেষ। এখন আমি আমার হিটিং স্প্রেটা দিব। আমি ট্রেসিমির হিট স্প্রেটা দিচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ এটা তোমরা এটা যে কোনো ড্রাগ স্টোরে পেয়ে যাবা। তো আমি এটাই যে স্প্রে করে দিচ্ছি। এখন স্প্রে করে এটাকেও আমি 2-3 মিনিট শুকিয়ে নিচ্ছি একটু। বা তোমরা চাইলে এই পর্যায়ে হেয়ার ড্রায়ার দিয়ে শুকাতে পারো, কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে শুকানোর যে নিয়মটা এটা হচ্ছে আগে আমি গরম বাতাস দিব, তারপরে ঠান্ডা বাতাস দিব। তো এই জন্য চুলটাকে আমি এখন যেহেতু স্প্রে করা হয়ে গেছে, সিরাম দেওয়া শেষ, এখন আমি কয়েকটা সেকশনে ভাগ করে নিব, যাতে আমার যখন আমি স্ট্রেট করার জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আমি সুন্দর করে টানবো, ব্লো ড্রাইংটা করবো, যাতে আমার চুল নষ্ট না হয় বা কম ছিঁড়ে তুলনামূলক। তো কয়েকটা সেকশনে এইভাবে ভাগ করে নিচ্ছি। যে সেকশনগুলো তোমরা ভাগ করবে, তোমাদের যদি পিছনে আগে করতে সুবিধা হয় পিছনে করবে, সামনে করতে হলে সামনে আগে করবে। তো আমি চুলগুলা এখন একটু পানি দিয়ে আগে স্প্রে করে তারপর সেকশনে ভাগ করব। তো দেখতেই পাচ্ছ আমি অনেক বড় একটা স্প্রে বটল নিয়ে নিয়েছি। এখন এটা দিয়ে চুলগুলো স্প্রে করে নিব। তো দেখো, চুলগুলো আমার সব সুন্দর করে কম করা শেষ। এখন আমি কয়েকটা সেকশনে আলাদা আলাদা করে নিচ্ছি। এই যে এভাবে একটু পেঁচিয়ে পিছনে দিব, পিছনে দিয়ে একটা ক্লিপ মেরে দিচ্ছি। তো এইভাবে বাকি চুলগুলো আমি ক্লিপ মেরে আলাদা আলাদা করে নিব। তো ফার্স্ট অফ অল আমি গরম বাতাসটা দিয়ে চুলটাকে আগে ভালো মতো স্ট্রেট করে নিচ্ছি। এটা খুবই একটা ইজি ওয়ে, যেটা কিনা তোমার স্ট্রেটনারের চেয়ে আমার কাছে মনে হয় বেস্ট। পাচ্ছ আমার চুলগুলো কিন্তু একদম স্ট্রেট হয়ে গেছে। এখন আমি এই পর্যায়ে ঠান্ডা বাতাস দিয়ে চুলগুলোকে পার্মানেন্টলি সেট আপ করে দিব, যাতে ঠিক এরকমভাবেই থাকে। আর একইভাবে আমার এই বাকি যত কার্লি চুলগুলো আছে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আমি সবগুলো চুল আমি একইভাবে সুন্দর মতো স্ট্রেট করছি। এটা আমি যতক্ষণ না ওয়াশ করবো ততক্ষণ ঠিক এরকমই থাকবে। দেখো কত ইজিলি তোমরা চাইলে সামনের চুল করে পিছনে খোপা করতে পারো, যা খুশি তাই করতে পারো। এই জন্য তোমাদের কোনো আয়রন মেশিনটা দরকার হবে না। যেমন আমার আয়রন মেশিনটা একদমই ওল্ড হয়ে গেছে, আমি করি না। আর চুল রিবন্ডিং করাটা আমি পছন্দ করি না। তো বাকি চুলগুলো আমি করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ চুলগুলো একদম স্ট্রেট হয়ে গেছে। এখন আমি এই চুলগুলো যাতে একদম পার্মানেন্টলি আমি যতক্ষণ না ওয়াশ করবো ততক্ষণ যাতে একদম স্ট্রেট থাকে, এই কারণে এখন আমি হেয়ার ড্রায়ার থেকে হিট বাটনটা অফ করে দিয়ে শুধুমাত্র ঠান্ডা বাতাসটা দিয়ে চুলগুলোকে একদম পার্মানেন্টলি সেট করে দিব। তো চুলগুলো এরকম পার্মানেন্টলি সেট করা হয়ে গেল। এখন আমি এগুলোকে ক্লিপ মেরে দিব। ক্লিপ মেরে একটা সাইড করে রেখে বাকি চুলগুলোও ঠিক একইভাবে স্ট্রেট করে নিব। এতে আমার হলো কি, আমার কোনো হেয়ার ড্রায়ার ছাড়া এক্সট্রা আমার কোনো কিছুই দরকার হচ্ছে না। এখন আমি চুলের প্রত্যেকটা সেকশন আলাদা আলাদা করে ব্লো ড্রাইং করে নিচ্ছি, যাতে আমার চুলটা ভালো মতো স্ট্রেট হয়ে যায় আর চুলটা ভালো মতো শুকিয়ে যায়। যেহেতু আমার চুল এমনিতেই ভেজা ছিল, তারপরে আমি আবার ওয়াটার স্প্রে করে নিয়েছি। তোমরা নিশ্চয়ই খেয়াল করতেই পারছো জিনিসটা কিন্তু খুবই ইজি একটা ওয়ে। আর যেহেতু আমরা ডেলি শাওয়ার নিই, ডেলি শাওয়ার নেওয়ার পর আমাদের চুলটা শুকাতেই হয়, তো কেননা এভাবেই শুকাই। এভাবে শুকালে আমি একটা বেনিফিট পাচ্ছি, আমার চুলটা স্ট্রেট থাকছে, বা যতটুকু আমার হচ্ছে ওয়েভি দরকার অতটুকু আমি রাখতে পারছি, ফুল স্ট্রেট হচ্ছে না, বা যেভাবে ইচ্ছে আমি রাখতে পারছি। আর তোমাদের যদি জিনিসটা ভালো না লাগে তোমরা অ্যাভয়েড করতে পারো, বাট আমার মনে হয় যে আমার জন্য এটাই বেটার। দেখতেই পাচ্ছ আমার চুলগুলো স্ট্রেট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় বা ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক করো। আর কেউ যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও। আর বাইরে যাওয়ার পরে দেখো আমার চুলটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগছে। তো যারা তখন ধরে আমার ভিডিওটা দেখেছো সবাইকে থ্যাংক ইউ সো মাচ, বাই বাই।